প্রায় 40 বছরের পুরনো আমড়া গাছ। বিশাল বড় আমড়া, প্রচুর আমড়া হয়েছে, আরও বড় হবে। প্রচুর আমড়া, যারা যারা খেতে চাও কমেন্টে জানিও। আজ খাবো কিন্তু ছোট আমি তবুও পাচ্ছি। দেখো হাত বাড়ালেই আমরা কত বড় বড়। নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণতি কিচেনে স্বাগত। আজ আমি আপনাদের সামনে টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি শেয়ার করব। আর এই আচার বাড়িতে বানিয়ে রাখলে বৃষ্টির মরশুমে বসে বসে আচার খেতে খেতে দারুণ বৃষ্টির মরশুমটা উপভোগ করা যায়। তো প্রতিবারের মতো রয়েছে আজও কিছু চটজলদি টিপস, তার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে আমড়া। তার জন্য আমড়া পাড়তে চলে এসেছি। দেখুন, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত বড় আমড়া গাছটা। এটা কিন্তু বিলাতি আমড়া, যে আমড়াটা ভিতরে মিষ্টি হয় সেই আমড়া। তো দেখতেই পাচ্ছেন অনেক আমড়া ছোট ছোট সাইজেও আছে, যেগুলো বড় হবে পরে। বিশাল বড় আমড়া, আরও বড় হবে, কিন্তু আপাতত এটা পেরে নিচ্ছি, যেহেতু আচার বানিয়ে আপনাদেরকে শেয়ার করে দেখাবো। সেই জন্য বেশি বড় হলে আটি, বেশি বড় হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি পেরে নিচ্ছি। প্রচুর আমড়া হয়েছে, তো এগুলো আরও বড় হবে। আপাতত এই অবস্থায় পেরে নিচ্ছি কিছু আমড়া। তো সবাই দেখতে পাচ্ছ পারছে, ছোট বড় মিশিয়ে আছে। ধর দিদি, ধর একটা বড়। দাও দাও দাও। আজ খাবো। ওয়াও, কতগুলো আমরা! ওয়াও, আমি এক্সাইটেড। দেখো আমি কত কিছু নিয়ে সব উড়ে যাচ্ছে। আর আমি লাইফের প্রথম দেখেছি এতটা বড় বড় আমরা, আর এতগুলো। আমরা স্মেলটা দেখলে পাগল হয়ে যাবে। তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু সত্যি খুব সুন্দর। এই দেখো আমার বাবা আরেকটা পেরে আনলো। দুটো আরো আছে, প্রচুর আছে, আমি তবুও পাচ্ছি। দেখো হাত বাড়ালেই আমরা কত বড় বড়, আর এত বড় আমরা আমরা দেখেই এত বড়, কি বলবো এই দেখো, এই দেখো, তোমরা দেখো, এই দেখো, লোভ লেগে যাবে, জিভে লোভ লেগে যাবে। এই দেখো, এই দেখো আমরা। তো বন্ধুরা, আমার চ্যানেলে প্লিজ এইভাবে দেখতে থাকো। এরকমভাবে আরও অনেক ভিডিও আমি আপনাদের সামনে আনবো। বন্ধুরা, এই রকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটি লাইক করে দিও। আর চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা দেখুন কত আমড়া হয়েছে, দেখুন প্রচুর আমড়া, আমাদের গাছের আমড়া। দেখুন, দেখতে থাকুন আপনারা, প্রচুর আমড়া। এই দেখুন কত আমড়া, সবে ছোট ছোট হয়েছে, আরও বড় হবে। এগুলো বিলেতি আমড়া, দেশি আমড়া নয়। খুব খেতে দারুণ, দারুণ স্বাদ। দেখুন কত আমড়া, এগুলো আরও বড় হবে, সবে ছোট। দেখে নিন কত আমড়া, গাছ ভর্তি আমড়া। হ্যাঁ, আচার হয়ে বেশি। দেখো, দেখতেই পাচ্ছ অনেকগুলো পাড়া হয়েছে, তো এটাতেই অনেকটা আবার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই করে লাইক করে দেবেন। তো আমড়ার আচার বানানোর জন্য প্রথমে আমি এখানে আমড়া নিয়ে চলে এসেছি। আমড়া পাড়া হয়ে গেছে আমাদের। এবার আমড়াগুলোকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। তো আমড়ার মুখটা এইভাবে কেটে বাদ দিয়ে খোসাগুলো আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো
তো বন্ধুরা, বৃষ্টির মরশুমে এই আমড়ার আচার কিন্তু বানিয়ে রাখলে বাড়িতে বৃষ্টির মজাটা আচার খেতে খেতেই উপভোগ করা যায়। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইরকমভাবে সমস্ত আমড়াগুলো খোসা ছাড়িয়ে নেব, তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো সমস্ত আমড়াগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে চাকুর সাহায্যে হালকা হালকা করে সমস্ত আমড়াগুলো এইভাবে চিড়ে নিতে হবে, তাহলে সমস্ত মশলা আমড়ার মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে আর খেতেও ভালো লাগবে, আর আমড়াগুলো খুব তাড়াতাড়ি বয়েলড হয়ে যাবে। এইভাবে সমস্ত আমড়া আস্তে আস্তে চিড়ে নিতে হবে। এবার আমড়াগুলোকে পরিষ্কার জলে দিয়ে চটকে চটকে খুব ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নেব, কারণ আমড়া গায়ে একটা আটা টাইপের থাকে, হরহরে ভাব থাকে, সেটা এইভাবে জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলে আটাটা বেরিয়ে যায় আর খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তারপর একটা বাটিতে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমড়াগুলোকে একটু ম্যারিনেট করে নেব, তার জন্য প্রথমে দিয়ে দেবো লবণ। আমি এখানে 1 টিস্পুন লবণ ব্যবহার করছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1/2 টিস্পুন, আর খুব ভালোভাবে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমড়াগুলোকে ম্যারিনেট করে নেব। এভাবে আমড়াগুলোকে যদি ম্যারিনেট করে রাখা যায়, আমড়াগুলোর মধ্যে খুব ভালোভাবে সমস্ত মশলা অ্যাবজর্ব করবে। এভাবে আমড়াগুলোর মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমড়াগুলোকে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর চলে যাব নেক্সট স্টেপে। এবার একটি শুকনো কড়াইতে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি বোটা ছাড়িয়ে নিয়ে নিলাম 4-5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু হালকা করে ভেজে নেব, কারণ আচারের জন্য একটা স্পেশাল মশলা রেডি করতে হবে, সেটাই এখন আমি রেডি করছি। লঙ্কাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন 5 ফোড়ন, 2 টেবিল স্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে 2-4 মিনিট ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর স্মেল বেরোবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার ওই গরম কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল স্পুন কালো সর্ষে। এবার এই গরম কড়াইয়ের মধ্যে কালো সর্ষেটা হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে মিক্সার ব্লেন্ডে ব্লেন্ড করে আমাদের এটাকে গুঁড়িয়ে নিতে হবে। তো আমাদের মশলাটা কিন্তু ঠিক এইভাবে তৈরি করতে হবে, একদম কিন্তু মিহি গুঁড়ো করলে টেস্টটা একদম ভালো লাগবে না। এরকম আধো ভাঙা করে মশলাটাকে রেডি করে নিতে হবে। এবারে একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দেবো সরিষার তেল। আমি এখানে 3 টেবিল স্পুন সরিষার তেল ব্যবহার করলাম। তেলটা খুব ভালোভাবে এরকম কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব প্রথমে। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন 5 ফোড়ন, কারণ 5 ফোড়নটা দিলে আচারের মধ্যে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমড়াগুলো এক একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমড়াগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা পুরো বসে গেছে, কিন্তু আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে, সেই জন্য ভিডিওটা শেয়ার করছি। কিছু প্রবলেম হলে অবশ্যই করে কমেন্টে জানাবেন, আর বন্ধু হিসাবে সমস্ত দোষ ত্রুটি অবশ্যই করে মার্জনা করে দেবেন। তো 4-5 মিনিট আমড়াগুলোকে ভাজার পর যখন এইরকম আমড়াটা কালার খুব সুন্দর দেখতেই পাচ্ছ, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। চিনিটা হালকাতে 1-2 বার নাড়াচাড়া দিয়ে নেব। জাস্ট 2-4 বার নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু আমি হালকা চিনিটাকে মেল্ট হতে দেব। তো চিনিটা মোটামুটি খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার হালকাতে নাড়াচাড়া দিয়ে নেব আবারও, আর এর মধ্যে দিয়ে দেবো 1/2 টিস্পুন লবণ। লবণটা দিয়ে আবারও আমড়াটাকে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপর আমরা ম্যারিনেট করার পর যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আবারও খুব ভালোভাবে আমড়াটাকে কষিয়ে নিতে হবে। 2-4 মিনিট আমড়াটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে খুব সুন্দর একটা আচারের কালার আসে। এবারে হালকা হাতে আবারও আমড়াটাকে খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। 2-4 মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছ আমাদের আমড়ার আচারে খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ উষম গরম জল।
জলটা ব্যবহার করলে আমড়াটা খুব ভালোভাবে বয়েলড হবে, আর আমড়ার ভিতরে যে কাঁচা ভাবটা থাকবে সেই কাঁচা ভাবটাও চলে যাবে। জলটা আমড়াগুলোর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে 5 মিনিট কুক করার পর দিয়ে দেবো 1 টিস্পুন ভিনিগার। ভিনিগারটা ব্যবহার করলে আচারটা অনেক দিন ভালো থাকে। হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতো কুক করে নিতে হবে। 15 মিনিট পর ঢাকাটা খুলছি, দেখা যাক। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার চলে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে, কারণ এই জল ভাবটা আমাদের একটু ড্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমরা খুব ভালোভাবে আমাদের বয়েলড হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা মশলা 3 টেবিল স্পুন। কিছুটা মশলা এখন ব্যবহার করছি, আর কিছুটা মশলা আমি রেখে দিয়েছি শেষে ব্যবহার করার জন্য। এইভাবে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুক করে নেব। তাহলে আচারের মধ্যে আর আমড়াগুলোর মধ্যে সমস্ত মশলার স্মেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। 15 মিনিট পর ঢাকাটা খুলছি, দেখো অনেকটা কিন্তু আমাদের রসটা ড্রাই হয়ে গেছে। আমড়াটা কিন্তু দেখতে এরকম ঢিলা ঢিলা লাগছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ড্রাই ভাব এসে যাবে। তো আমি হালকাতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 2-4 মিনিট নাড়াচাড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, আর আমাদের রেডি হয়ে যাবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তাহলে দেখতেই পেলেন, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে ফেললাম দারুণ স্বাদের আমড়ার আচার। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমড়াটা আমাদের কতটা সুন্দর বয়েলড হয়েছে। দেখতেই পাচ্ছেন আমড়াটা কিন্তু খুব সুন্দরভাবে বয়েলড হয়েছে, আর ভিতরে কিন্তু সমস্ত মশলা এবং রস খুব ভালোভাবে অ্যাবজর্ব করেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের থিকনেসটাও দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে, থকথকে ভাবটা চলে এসছে। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।